অফিসিয়াল নাম্বার থেকে ক্লেম করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটার ওয়ারেন্টিটা একটু দেখান, 20 বছরের ওয়ারেন্টি আছে। এটার মধ্যে বরফ জমে, এটার মধ্যে কালার আছে, কালারের জন্য প্রাইসটা একটু বিদায়। এখানে একটা কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বলেন আমরা পাঠিয়ে দিব। এবং ফ্রিজ প্রবলেম হলে আপনার উপরেরটা প্রবলেম হলে উপরেরটাই প্রবলেম করবে, নিচেরটা কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করবে না। আসসালামু আলাইকুম, আমি ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে শান্ত বলছি। আচ্ছা ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা যদি একটু বলে দিতেন আমাদের। মোহাম্মদপুর নূরজাহান রোড, মোহাম্মদপুর গার্লস স্কুলের অপোজিটে। আচ্ছা, আজকের ভিডিওতে আমাদেরকে কোন কোন ফ্রিজ কালেকশনগুলো দেখাবেন? ভিডিওতে আমরা স্যামসাং এর বিশাল একটা অফার নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা, কি অফার থাকবে ভাই? থেকে 20000 টাকা প্রতিটা ফ্রিজে ছাড় আছে। স্যামসাং ফ্রিজের প্রত্যেকটা ফ্রিজ আমরা এখন দেখাবো। আচ্ছা, আজকে আমাদেরকে প্রথমে কোন ফ্রিজটা দেখাবেন? এবার আমরা যেটা দেখাবো ভাইয়া সেটা হচ্ছে RV21 218 লিটার। এটার মধ্যে 3টা কালার আছে, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে পার্পল। ফ্রিজগুলো একটু দেখান ভাই সামনে থেকে। আর যেটা মেইন হচ্ছে এটা হচ্ছে এখন থেকে স্যামসাং ফ্রিজে 20 ইয়ার্স পর্যন্ত ছাড় আছে। হ্যাঁ, এটা হচ্ছে উপরেরটা হচ্ছে নর্মাল আর নিচেরটা হচ্ছে ডিপ। এটা হচ্ছে ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, ফার্স্ট ফ্রিজ ফ্রস্ট। আচ্ছা, এগুলা যে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো আছে এগুলা ক্লেম কোথায় থেকে? এইটা স্যামসাং এর অফিসিয়াল নাম্বার থেকে ক্লেম করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটার ওয়ারেন্টিটা একটু দেখান, 20 বছরের ওয়ারেন্টি আছে, 20 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে স্যামসাং থেকে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সার্ভিস নিতে পারবেন। 20 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট, যেটা আসলে অন্য কোনো কোম্পানি আসলে দিচ্ছে না, অনলি স্যামসাং দিচ্ছে। 20 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন স্যামসাং থেকে। আচ্ছা, এটার প্রাইস কি রকম পড়বে? এটার প্রাইস হচ্ছে যদি আপনি সিলভার কালারটা নেন তাহলে এটার প্রাইস আছে 46,900। এখন আমরা যেটা দিচ্ছি অনলি 36,500। ভাই আমরা 36,000 টাকা করে দিব আপনার ভিডিওর জন্য, অনলি 36,000 টাকা। আর ডেলিভারি চার্জটা আলাদা হবে। এটার মধ্যে বরফ জমবে আর কি কিছুটা। হ্যাঁ, বরফ জমবে, সেমি ফ্রস্ট বা ফ্রস্ট যেটাকে বলে এটা আর কি। এটার মধ্যে বরফ জমবে, এটার মধ্যে কালার আছে, কালারের জন্য প্রাইসটা একটু বিদায়। এখানে একটা সুন্দর কালার ভাই একটু দেখিয়ে দেন। এটা পার্পল কালারটা, অনেকে এই পার্পল কালারটা খুব পছন্দ করে, এই যে পার্পল কালারটা। আর এটার মধ্যে হচ্ছে ফ্রন্ট ডিসপ্লে আর কি, সামনে ডিসপ্লে। যে ডিসপ্লেটা হচ্ছে এদিকে, একটু দেখিয়ে দেন ভাই। যে ডিসপ্লেটা ঠিক আছে, ডিসপ্লেটা হচ্ছে এদিকে। আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে প্রাইসটা কিরকম পড়বে? হ্যাঁ, এইটা যদি না, এটা আমরা 49,9,000 আছে, ওটা থেকে এটা এমআরপি বেশি, এটা 38,000 করেছি। কিন্তু ভাইয়ার অফারের জন্য এটা আমরা অনলি করে দিচ্ছি 37,000 টাকায়। অনলি 37,000, কিন্তু এটা 7 ডেজ পর্যন্ত অফারটা ভ্যালিড থাকবে, মানে 7 দিন পর্যন্ত। আর ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে। ডেলিভারি চার্জটা আলাদা। বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ারের চার্জটা আমরা দেখিয়ে দিই। এবার আমরা ফ্রিজের মধ্যে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আরেকটা ফ্রিজ। এটা হচ্ছে স্যামসাং এর ছোটোর মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ। এটার মধ্যে 1 ফোঁটাও বরফ জমবে না। আপনি ফ্রিজটা একটু দেখান। ফ্রিজটা খুলে দেখাও। আচ্ছা, উপরে হচ্ছে উপরে ডিপ, আর উপরে দেখেন একটা পোর্শন আছে যেটাতে মানে বরফ হয়ে থাকবে, এটা একটা জেল প্যাক, যেটা কারেন্ট চলে গেল প্রায় 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত আপনার ব্যাকআপ দিবে। আর যেটা আছে নিচে থেকে, এটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিক, আপনার 1 ফোঁটাও বরফ জমবে না। আর আসলে নর্মাল ফ্রিজ আর ব্র্যান্ডের ফ্রিজের মধ্যে পার্থক্য এখানেই করে দেয় ভাইয়া। যেটা হচ্ছে নর্মাল ফ্রিজে আসলে কয়েকদিন খাবার রাখলে খাবারের দুর্গন্ধ চলে আসে, এই ফ্রিজগুলোতে আলহামদুলিল্লাহ এই দুর্গন্ধটা পাবেন না। এটার ইমিডিয়েট বড় একটা সাইজ আছে, আমি দেখাচ্ছি। এই যে সাইজটা দেখেন, এটা ইমিডিয়েট বড়। এটা হচ্ছে 275 লিটার। 275, আগে যেটা দেখিয়েছিল 253 লিটার। এটা 253, এটা 275। আচ্ছা আচ্ছা, 275 কি কালার ভেরিয়েন্ট আছে ভাই? হ্যাঁ, কালার ভেরিয়েন্ট আছে, সিলভার হবে আর ব্ল্যাক হবে আর পার্পল হবে। কিন্তু প্রাইসটা কিন্তু ভাই একটু পার্থক্য হবে প্রত্যেকটারই। কম থাকবে ভাই? পার্পলটা যদি নেন 59,900 রেট আছে, আমরা যেটা করে দিব 49,500, আপনার জন্য 49,000 টাকা। অনলি 49,000 টাকা। আর সিলভার কালার এটা কত পড়বে ভাই? এটা ভাইয়া এটা হচ্ছে 253 লিটার, এটার প্রাইস আছে 56,900, এটা 42,500 পড়বে। 42,500 টাকা। আর 20 বছরের তো অফিশিয়াল ওয়ারেন্টি থাকছে। আচ্ছা, যারা ঢাকার বাইরে নিতে চায় ফ্রিজগুলো কিভাবে নেবে যদি প্রসেসটা বলে দিতেন? কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বলেন আমরা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, আর শোরুমে আসতে চাইলে লোকেশনটা যদি আবার একটু বলে দিতেন। মোহাম্মদপুর নূরজাহান রোড গার্লস স্কুলের ঠিক সামনে এসে অপোজিট পাশে। আচ্ছা, এরপরে আমাদের কোন প্রোডাক্টটা দেখেন? এইটা আছে সিলভার কালারটা 275 এর। আর সবচেয়ে বেশি এখন যেটা চলছে 345 লিটারে আমাদের একটা ম্যাসিভ ডিসকাউন্ট চলছে। আচ্ছা আচ্ছা, 76,900 টাকার ফ্রিজ আপনি পাচ্ছেন অনলি 62,000 টাকা। অনলি 62,000 টাকা। ভাই একটু যদি খুলে দেখাতেন আমাদেরকে। এটার মধ্যে কালার আছে পার্পল এন্ড সিলভার। পার্পল এবং হচ্ছে সিলভার কালার। আচ্ছা, এই যে পার্পল কালারটা দেখতে পাচ্ছেন, এটার ক্ষেত্রে তো 20 বছর ওয়ারেন্টি। 20 বছর, কিন্তু এটার মধ্যে যে একটা অপশন আছে, আমি অপশনটা দেখাচ্ছি আপনাকে। এটার মধ্যে টুইন কুলিং অপশন। এই যে টুইন কুলিং অপশন মানে এটা খুলে দেখাও। এটা উপরে একটা ফ্যান, নিচে একটা ফ্যান, যেটা আসলে আপনার লং টাইম পর্যন্ত খাবারটা ভালো রাখবে। আপনি পুরো ফ্রিজটা চাইলে নর্মাল করে চালাতে পারবেন, যেটা আসলে অন্য কোনো ফ্রিজ এরকম টেকনোলজি নাই।
ঠিক আছে টুইন কুলিং এবং ফ্রিজ প্রবলেম হলে আপনার উপরেরটা প্রবলেম হলে উপরেরটাই প্রবলেম করবে, নিচেরটা কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করবে না। আচ্ছা এটা দুইটা সেপারেট হিসাবে এটা কাজ করবে আর কি। হ্যাঁ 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 আচ্ছা এটার কি কালার হয়, কালার ভেরিয়েন্ট আছে এই যে পার্পল এন্ড সিলভার হবে, সিলভার দুইটা কালার জি আছে। জি জি সিলভারটা স্টক খুব সীমিত আছে, পার্পলটা আপাতত আমাদের স্টক আছে 7 ডেজ পর্যন্ত। আপনি যদি নিতে চান তাহলে এর মধ্যে নিতে হবে। এর মধ্যে আরেকটা বড় ফ্রিজ আছে, কেউ যদি বড় ফ্রিজ চান 465 লিটার এই ফ্রিজটা আছে। আগে যে ফ্রিজটা দেখিয়েছি ভাই একটু আবার ব্যাক করে দেখায় দেন, যে এটা 345 লিটার কিন্তু, আচ্ছা 345 লিটার। আর এই আগের ফ্রিজটা হ্যাঁ এটা 345 এটা। আচ্ছা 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 এটার ক্ষেত্রে প্রাইস ভেরিয়েন্ট কি রকম থাকবে ভাই? এই যে বললাম 76900 আছে, আপনি পাচ্ছেন অনলি 62000 টাকা, অনলি 62000 টাকা। আর সিলভার কালারটা কালার সিলভারটা যদি থাকে তাহলে অ্যাভেলেবেল, তাহলে আপনি পাবেন 61000 টাকা। 61000 টাকা। আচ্ছা আর এটা কত পড়বে ভাই? এইটা আছে 465 লিটার, এটা দাম আছে আপনার 97900। যদি কেউ ব্ল্যাক কালার নেয় আমাদের 88500 চলছে প্রাইস, তারপরে ভাইয়ের জন্য আমি 85500 করে দিব। 85000 আর সিলভার নিলে আমি করে দিব হচ্ছে 83500, কিন্তু আচ্ছা, লিমিটেড স্টক আছে, হয়তোবা যদি তাড়াতাড়ি নিতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন। এটা সিলভার কালার ভেরিয়েন্টটাও আছে আপনাদের? ভেরিয়েন্ট আছে। আর কেউ যদি ডাবল ডোর চান আমরা ডাবল ডোরও দিতে পারবো, আর 72 700 লিটার ওইটার প্রাইসটাও কেউ যদি নিতে চান আমরা সব কিছু রিজনেবল দিচ্ছি। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ তখন। জি আচ্ছা